বন্ধুরা সকালে বলেছিলাম যে আমাদের স্টকে নতুন ট্যাব ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ঢুকে গেছে হুয়াওয়ে ট্যাব, যেগুলো সবই দেশের বাইরে থেকে নিয়ে আসা। এগুলো হচ্ছে দুবাইয়ের কালেকশন। অনেক অনেক প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন একদম আইএমই নাম্বার ম্যাচিং বক্স। আর এগুলো অরিজিনাল প্রোডাক্ট বন্ধুরা, 100% অরিজিনাল প্রোডাক্ট, একদম গ্যারেন্টি সহকারে দিচ্ছি আমরা। আর এই প্রোডাক্টগুলো দেশের বাইরে, আর এই প্রোডাক্টগুলো কেমন কন্ডিশন আমি বলে দিই। এই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন আপনার কোম্পানি 300 পিস, 400 পিস, 500 পিস, 600 পিস নেওয়ার পরে তাদের প্রজেক্ট শেষ হয়ে যায়, তখন তারা বিক্রি করে দেয়। এইগুলো সেই প্রজেক্টের আপনার ট্যাব, ঠিক আছে। সো যারা সস্তা প্রাইসে ট্যাব কিনতে চাচ্ছেন তারা আশা করি আমাদের ভিডিওটা দেখবেন। আজকে হুয়াওয়ে T37 দেখতে পাচ্ছেন, এটা মডেল হুয়াওয়ে T37। এই ট্যাবটা আমরা একদম জলের দামে বিক্রি করব। এটা 2 GB র্যাম আছে এবং 16 GB স্টোরেজ আছে। সো হুয়াওয়ে এই ট্যাবটা এখন আপনাদের সাথে আনবক্সিং করব, 7 ইঞ্চি ট্যাব। তাহলে চলুন আমরা আনবক্সিং করি, আপনাদের সাথেই আনবক্সিং করে দেখায়। সবই দেশের বাইরে থেকে আজকে আমাদের হাতে এসে পৌঁছালো এইমাত্র। আমরা এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনারা যখন পাবেন সেম এরকমভাবেই কিন্তু পাবেন। আমি আবারও বলছি, এগুলো বড় বড় কোম্পানির প্রোডাক্ট। দেখা আছে যে 200 পিস, 300 পিস একসঙ্গে দেশের বাইরে থেকে আসে। সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে চার্জার কেবল বক্সের মধ্যে সব আছে। তারপরে এই যে ম্যানুয়াল বইটই একদম বক্স সহকারে পাবেন। দেখুন হুয়াওয়ের একদম যা যা থাকে সবই থাকবে, মানে একটা শোরুম থেকে কিনলে যা পাবেন আমাদের কাছ থেকে কিনলে তাই পাবেন, ঠিক আছে। এই যে আমাদের প্রোডাক্টটা একটু লক্ষ্য করুন। প্রোডাক্টটা হচ্ছে 7 ইঞ্চি হুয়াওয়ে ট্যাব। এটা মডেল হচ্ছে হুয়াওয়ে ট্যাব T37 ইঞ্চ। দেখতে পাচ্ছেন হেডফোন লাগানোর জায়গা আছে, পিছনে ক্যামেরা আছে। এটার মডেলটা কি লেখা আছে, এখানে আছে স্প্রে গ্রে কালার এটা। সো যারা নেবেন এটা নিতে পারেন। এই যে দেখুন প্রোডাক্টটি আমরা ওপেন করে ফেললাম, ব্রাইটনেস হাই আছে, একটু কমাই দিলাম। এই যে দেখুন ব্ল্যাক কালার একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে 7 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। ও খুবই সুন্দর। এটা হচ্ছে 7 ইঞ্চি ট্যাব। আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে ট্যাবটা, দেখেন বাহ। সো এই ট্যাবটা আমরা এখন এই মুহূর্তে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি একদম সস্তা দামে, একদম জলের দামে, মাত্র 7,500 টাকায়। সো যারা পাবজি ফ্রি ফায়ার খেলবেন তারা নিয়ে নিতে পারেন এগুলো। সো খুবই ভালো হবে, দারুণ হবে। সো বন্ধুরা আপনারা যদি পাবজি ফ্রি ফায়ারের রিভিউ দেখতে চান এই ট্যাবে, সো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর মাল কিন্তু অল্প কয়েক পিস ঢুকছে আমাদের কাছে, ঠিক আছে, খুব বেশি ঢুকছে তা না, অল্প কিছু হাতে পেয়েছি। সো যাদের দরকার এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে হুয়াওয়ে ট্যাবটা মাত্র 7,500 টাকায়। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা এখনই অর্ডার কনফার্ম করে দিন। 2 GB র্যাম, 16 GB স্টোরেজ, ঠিক আছে। আর এটা মাত্র 7,500 টাকায় নিতে পারছেন। সো ধন্যবাদ।